হ্যাঁ, আমরা অবশ্যই আতঙ্কিত এবং আমরা প্রায় সময় এখানে চা খাই। এই কেআইবিতে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম থাকে। আমরা যারা ফার্মগেট এলাকাতে থাকি বা এই মেট্রো রেল দিয়ে চলাচল করি, আমরা এই জায়গাটাতে সময় দিই এবং আমরা বিতস্ত, আমরা আতঙ্কিত যে এই ধরনের একটা ঘটনাতে আমাদের এক ভাই প্রাণ হারিয়েছে। আরও জানি কত ভাই এইরকম প্রাণ দিতে হয়, জীবন দিতে হয়। আসলে একটা জিনিস এখানে চিত্র ফুটে উঠেছে, সেটা হচ্ছে বিগত সময় যে আওয়ামী সরকার যারা মেট্রো রেলটা করেছে বা তাদের যে দুর্নীতি স্বেচ্ছাচারিতা, এটাই কিন্তু আজকে প্রতিমান হয়ে এসে বেসে উঠেছে। আমি অবশ্যই শঙ্কা প্রকাশ করি। আমি এখন হলো এই পথ দিয়ে হাঁটতে আমার দ্বিতীয়বোধ লাগতেছে, ভয় লাগতেছে। এটা হলো আপনার কয়দিন আগে হলো আরেকটা ওই সামনেই খামারবাড়ি এখানে একটা খুলে গেছিল। খুলে যাওয়ার পরে লাস্টে হলো আল্লাহর রহমতে কেউ আহত হয় নাই, নিহত হয় নাই। কিন্তু এটা হলো আমাদের এখন হলো ট্রেন কর্মকর্তারা এটা কাজ করার অবশ্যই দরকার।